কতই না সংকেত ধ্বনি আর উলুর ধ্বনি পড়ল। মনে হয় আমার লখায় সে মাল্লা মুকুট পরিধান করা হয়ে গেল গো। জানি না ঈশ্বর, আজকের দিনে বিদায় দিয়ে লখাইকে আমি কিভাবে থাকবো সারাটা নিশি। যে লখাইকে আমি এক মুহূর্ত আমার চোখের আড়াল হতে দিই না গো। যে লখাইকে আমি নিজ হস্তে না খাওয়াই দিলে আমার লখাই কোনোদিনই খায় না। সেই লখাইকে আজকের দিনে বিদায় দিয়ে এমনি ভাবে সারাটা নিশি থাকতে হবে। লখাইকে নিয়েছি আমার বড় ভয় হয়। আজকের এই দিন আমার লখাইকে আমি কিভাবে বিদায় দেব। কিন্তু কত বিলম্ব হয়ে গেল, লখাইটা আমার এখনো এলো না। আমি জানি আজকের দিনে লখাই আমার কাছে বিদায় নেবার জন্য আসবে না। তার কারণ লখাই জানে ভালোভাবে যদি আজকের দিনে মায়ের কাছে বিদায়ের কথা বলি, মা আমাকে বিদায় দিতে পারবে না। চলে গেলি পুত্র, একবার মনে করলি না যে মায়ের একটিবার আশীর্বাদ নেই। ভালো করেছিস, ভালো করেছিস মা। লখাই। ও মা, ওরে পুত্র, এতক্ষণ ধরে আমি তোর কথাই ভাবছিলাম বাবা। কত সুন্দর মানিয়েছে তোকে, আমার জানা ছিল না যে তোর পিতা এত সুন্দর ভাবে সজ্জিত করতে পারি। মনে হয় স্বয়ং যেন গোলক থেকে নারায়ণ মর্তের বুকে নেমে আমাকে মা মা বলে ডাকে। ওরে লখাই, বল না বাবা, বল, নিশ্চয়ই কিছু বলবার জন্য এসেছিস। হ্যাঁ মা, আমি বলবার জন্যই তো এসেছি। জানো মা, আজকে আমার শুভ দিন। তাই এই শুভ দিনে আমি শুনেছি গর্ভধারিণী জননীর আশীর্বাদ নিতে হয়। মায়ের আশীর্বাদ নাকি স্বর্গের সমান হয়। তাই তোমার কাছে এসেছি আমি বিদায় নিতে। না রে লখাই, না, এমনি ভাবে তুই বিদায়ের কথা বলিস না। আমি যে তোকে বিদায় দিতে পারবো না মা। আমি যে পিতাকে বলে এসেছি, পিতা আপনি ক্ষণকাল অপেক্ষা করেন। শুধুমাত্র যাব আর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনার সঙ্গে যাব বিবাহ করতে ওই উজানি নগরে। আরে যেও না, যেও না লখাই। ওই না বিবাহ,
তুই যে আমার নয়নমণি। আমার ওই মহাপুরুষের সঙ্গে রয়েছে তোর পিতার মহাদেবী শম্ভা। কখন কোন সময় শুধু এই মহাপুরুষা তোকে কেড়ে নেয়। আমাকে কে মা বলে ডাকে বল না। মা, ওগো কেন কাঁদছো? আমাদের জীবন থেকে যেগুলো স্মৃতিগত হয়ে গেছে, এই শুভযাত্রার দিনে তুমি সেই স্মৃতিগুলো বুকের মধ্যে আঁকলে ধরে তুমি কেঁদে চলেছ। আমি শুনেছি শুভ দিনে নাকি সবাই আনন্দ করে, কিন্তু আজকে আমার শুভ দিন
আজকে আমার বিয়ে। এই বিয়ের দিনে এক এক করে 6টি বৌদির কাছে গিয়ে বলেছিলাম, বৌদি তোমরা অমন করে কাঁদছো কেন? তোমরা আনন্দ করো। সবাই যেন চাতক পক্ষীর নেই আমার মুখখানা তাকিয়ে আছে আর কেঁদে চলেছে, তুমিও কাঁদছো। তাই অমন করে যদি তুমি কাঁদো আমি কি করব জানো? কি করবে বাবা বল না। ও মা তুমি আর কেঁদো, কেঁদো না, ওই না বিবাহ করিতে মাগো আমি যাব না বলি মা। আবার শুভ দিনে কাঁদলে মাগো, মাগো অমঙ্গল আসিবে। তোমার চোখের জলে বিদায় দিলে নাই আসিব আর ফিরে। আমি ফিরে আসবো না। মাগো মা, ও গো মা, ওই আবার খুলে ফেলবো মাথার মুকুট, ছিঁড়ে ফেলবো মালা। ওই নাই অমন করে কেঁদো না মা, আমি যাব না, আমি বিবাহ করতে যাব না মা, আমি যাব না। ও মা তুমি আর কেঁদো না, বিবাহ করিতে মাগো আমি যাব না বলি মা। আমি যাব না মা, ওই উজারি নগরে আমি যাব না। মা, দেখো দেখো, তুমি না বলেছিলে পিতা আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে? দেখো দেখো সেই সাজানোর মালা মুকুট আমি খুলে ফেলেছি। তুমি পারবে না মা, তুমি আমাকে লুকিয়ে রাখবে তোমার কাছ থেকে, যেন পিতা আমাকে ওই উজানি নগরে না নিয়ে যেতে পারে। বেশ বাবা, তাহলে চল চল এই মুহূর্তে নিজ হস্তে মাটি ভরা দুগ্ধ পান করে দি। আমার এই ছোট্ট শাড়ির অঞ্চলটি আমার এই বুকের মাঝে তোকে লুকিয়ে রাখবো। তাই চলো মা, তাই চলো। জয় শিব শম্ভু। লখাইকে পাঠিয়েছি মায়ের কাছে আশীর্বাদ ও বিদায় নিয়ে আসবে।
কিন্তু বড্ড বিলম্ব হয়ে যায়, এখনো আসছে না। বলি লখাই, লখাই, বলি সনুকা, সনুকা, লখাই। পিতা, তোমাকে পাঠিয়েছিলাম মায়ের কাছ থেকে আশীর্বাদ ও বিদায় নিয়ে যাত্রা করিব, তা না করে আজ বার বেশ বড়ি ত্যাগ করে মায়ের আঁচলেই লুকিয়ে আছো। লজ্জা করে না লখাই? তুমি না আমার পুত্র? পিতা, এসেছিলাম তো, মায়ের কাছ থেকে বিদায় নিতেই এসেছিলাম, কিন্তু এসে কি দেখলাম জানেন? কি দেখেছ লখাই? আমার বিহনে যেন গর্ভধারিণী জননী ঘরের কোনায় বসে ডুকুরে ডুকুরে কাঁদছে। আপনি তো বলেছিলেন পিতামাতার চোখে জল দেখে কোনো শোভাযাত্রার পথে যাবি না, তাই আপনার কথা রাখবার জন্য মায়ের চোখে জল দেখে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আপনার কাছে আমি যেতে পারিনি। বল লখাই, বল। এই শিক্ষা তো তোমায় আমি দিইনি লখাই। পিতৃ আদেশকে গুরু আদেশ বলে মেনে নিতে পারছো না লখাই। মায়ের চোখে জল একবারে বলি, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তুমি যেতে পারো না। আমি পারবো না, মাকে কাঁদিয়ে আপনার সঙ্গে আমি যেতে পারবো না। বল লখাই, বল। সনুকা, এ কি করেছো সনুকা? তুমি নারী হয়ে আরেক নারীর সর্বনাশ করতে চাইছো। যে নারী বিবাহ বাসরে বিয়ের ছায়া মণ্ডপে আজ কোণে সেজে বসে আছে, সেখানে যদি লখাইকে না নিয়ে যাই, তাকে লোক না ভস্তা হতে হবে। সনুকা, তুমি কি পারবে? তুমি পারবে তার কলঙ্কের বোঝা মুছে দিতে পারবে সনুকা? সত্যি গো স্বামী, লখাইয়ের মুখ পানে চেয়ে যেন কেমন আমি সবকিছু বিস্মরণ হয়েছিলাম। আমি কখনো ভাবিনি গো সেই 8ম বছরে নাবালিকার কথা। সত্যি তো, সত্যি আজকের দিনে আমার বিহনে 8ম বছরের নাবালিকার লগ্ন কষ্ট হতে চলেছিল গো। কিন্তু সনিকা, অমনি করে নয়ন বাড়ি দিয়ে তোমার বক্ষ ভেসে যায়। পুত্রকে হাসি বদনে বিদায় না দিয়ে অমনি করে শাড়ির অঞ্চলে লুকিয়ে নিয়ে আছো সনকা। কেন তুমি আমার মান সম্মান ধূলিসাৎ করে দিতে চাইছো সনকা? পারিনি গো স্বামী, যতবার মন থেকে চেয়েছিলাম লখাইকে হাস্যবদনে বিদায় দেব, ততবার যেন ওই হারানো দিনের কথাগুলো বারবার যেন আমাকে ঘুরে ঘুরে খাচ্ছে। সনকা, সেই পূর্ব দিনের কথা ভুলে যাও সনকা। ওই কনিষ্ঠ পুত্র লখাইয়ের জন্য হেতালে ঘেরা সৌতালি পর্বতে নিশ্চিত বাসন নির্মাণ করেছি। এরপরেও কি তুমি ভয় পাও সনকা? না না সনকা, আর কখনো চাইব না স্বামী। আমি তো একে নারী হয়ে এসে অন্যের কপাল ভাঙার দায়িত্ব আমার নেই। শত দুঃখ পাষাণ রেখে এই বুকের মাঝে আমার লখাইকে আমি বিদের ব্যবস্থা করবো। তাই করো সনকা, তাই করো। বিলম্ব হয়ে যায়, পুত্রকে নিয়ে যাত্রা করবো জানির পথে। দেরি হয়ে করো না সনকা, দেরি করো না। কথা দাও স্বামী, আজকের দিনে যে আমার লখাইকে আমি তোমার হস্তে সমাপন করলাম, হ্যাঁ হ্যাঁ সনকা, নিশি বরবাদ হতে না হতে আবার যে আমার হস্তে আমার লখাইকে ফিরে পেতে চাই। এই রাজপ্রাসাদে দাঁড়িয়ে তোমায় আমি কথা দিচ্ছি সনকা, যেমনি ভাবে আমার লখাইকে আমার হস্তে তুলেছ, নিশি প্রবাদ হওয়ার পূর্বেই আমার লখাই তৎস আমার পুত্র বধূকে একই সঙ্গে আমি তোমার হস্তে তুলে দেব। তাই হবে গো স্বামী। মা, কাঁদিস নে পুত্র। আমার জানা ছিল না মা। আমি শুনেছি পুত্রকে আগলে ধরে রাখার জন্য যেন মায়ের বুকে অনেক বড় জায়গা থাকে।
আমার জন্য তোমার বুকে যে জায়গা নেই আমার জানা ছিল না। মায়ের শাড়ির অঞ্চল এত ছোট হয়ে গেছে, এই পুত্রকে তুমি লুকিয়ে রাখতে পারলে না মা। আমার মন চাইছে না তোমাকে ছেড়ে ওই যাই উজানি নগরে বিবাহ করতে। তোকে কি যেতে হবে পুত্র? যেতেই হবে, যখন না জানি ফিরে আসতে পারবো কিনা। তাই যাওয়ার সময় দেবার মতো কিছু নেই মা। একটিবার হাসি মুখে আমাকে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও। ও মা জননী, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও। সরুকা আর একটি নিশি পেরিয়ে আসবো মা গো আমি ফিরে। অমন করে কেঁদো না মা, বলি যে তোমারে। একটি নিশি পেরিয়ে গেলে আসবো মা গো ফিরে ঘরে। অমন করে কেঁদো না মা, বলি যে তোমারে। অমন করে কাঁদলে মা গো অমঙ্গল আসিবে। অমন করে কাঁদলে মা গো অমঙ্গল আসিবে। অমন করে পিছু হইতে দেখো না মা। আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা। আবারও যেন ফিরে আসি। চলো লখাই চলো। চলে গেল গো। ও গো ভগবান, আমার সন্তানকে দেখো গো। আমার জীবনে আমার সন্তান ছাড়া আর কেউ নেই মা। কত সাধনার ফলে যে আমার সন্তানকে পেয়েছি।
সন্তান যদি চলে যায় মা, আমি জীবনে বাঁচবো না গো মা, আমি তাহলে বাঁচবো না। হ্যালো